আসসালামু আলাইকুম। আজ এসেছি আপনাদের সামনে ডার্টের সেকেন্ড টিউটোরিয়াল নিয়ে। আহ, আমি হাবিবুর রহমান। তো আগের ভিডিওতে আমরা ডার্ট সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছিলাম। আশা করি আপনারা বুঝেছেন এবং এখন আরেকটু নতুন করে যোগ করি। সেটা হচ্ছে ডার্ট কি। তো ডার্ট তো বলা হয়েছে ডার্ট ডেভেলপ গুগলের হচ্ছে একটা জেনারেল পারপাস প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, তারপর হচ্ছে ডার্ট কেন ইউজ করবেন? ডার্ট হচ্ছে আপনার প্রোডাক্টিভ একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। অবশ্যই এটা একটা প্রোডাক্টিভ ল্যাঙ্গুয়েজ, কারণ হচ্ছে এটার সিনট্যাক্সগুলো ক্লিয়ার এবং হচ্ছে এটা সাউন্ড টাইপ সিস্টেম। যেমন আমরা এর আগে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দেখছি হচ্ছে স্ট্যাটিক টাইপ সিস্টেম। এটা হচ্ছে ডার্টের সাথে নতুন একটা জিনিস আসছে, যেটা হচ্ছে সাউন্ড টাইপ সিস্টেম, যেটা হচ্ছে আপনার ইররগুলোকে ধরার জন্য খুবই একটা অসাম একটা জিনিস। তারপর হচ্ছে ডার্টের বেশ কিছু লাইব্রেরি আছে এবং হচ্ছে বেশ কিছু প্যাকেজ আছে। এটার জন্য হচ্ছে ডার্ট প্রোডাক্টিভ। তারপর হচ্ছে ডার্ট ফাস্ট ডার্ট অবশ্যই আপনার, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থেকে ডার্ট বর্তমানে সবচেয়ে ফাস্ট একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং খুবই ফাস্টার কাজ করে। ডার্ট মোবাইল অ্যাপ্লিকেশন বলেন বা ওয়েব অ্যাপ্লিকেশন বলেন, খুবই ফাস্ট কাজ করে। তারপর হচ্ছে পোর্টেবল। হ্যাঁ, ডার্ট অবশ্যই পোর্টেবল একটা ডার্ট পোর্টেবল, কারণ হচ্ছে ডার্টের মোবাইল অ্যাপসগুলো হচ্ছে রান নেটিভলি আইওএস এবং অ্যান্ড্রয়েড এবং ওয়েব অ্যাপ্লিকেশন। এবং ডার্ট কম্পাইল করে হচ্ছে জাভাস্ক্রিপ্ট ট্রান্সফেইল ট্রান্সফেইল। তারপর হচ্ছে অ্যাপ্রোচেবল। ডার্ট অবশ্যই অ্যাপ্রোচেবল। আপনি বুঝতে যদি আপনি আগে থেকে প্রোগ্রামিং জেনে থাকেন, লাইক হচ্ছে সি জাভা, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং সম্পর্কে যদি আপনার আগে থেকে ধারণা থাকে, তাহলে হচ্ছে আপনি খুব সহজেই অল্প কিছু দিনের মধ্যেই আপনি ডার্ট ল্যাম্পটা বুঝতে পারবেন। এখন হচ্ছে যে রিঅ্যাক্টিভ। হ্যাঁ, ডার্ট অবশ্যই রিঅ্যাক্টিভ একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেটা হচ্ছে আপনার ইউআই উইজেট আকারে থাকে। ইউআই উইজেট আকারে আপনি কাজ করতে পারেন। তারপর হচ্ছে এটার অবজেক্টগুলো হচ্ছে যে অবজেক্ট অ্যালোকেটেড এবং জেনারেশনাল গার্বেজ কালেক্টর যেটাকে বলে। তারপর হচ্ছে যে এটা অবশ্যই অ্যাসিনক্রোনাইজ প্রোগ্রামিং এবং ডার্ট হচ্ছে আপনাকে সুন্দর কিছু এপিআই থ্রো করে, যেটা হচ্ছে ফিউচার এবং স্ট্রিম অবজেক্ট আকারে দেখানো হয়। এখন আমি আপনাদের সামনে শুরু করতে চাই যে ডার্ট আসলে কিভাবে শুরু করে। ডার্টের নিজস্ব প্যাড আছে, লাইক নোট প্যাড। তারপর হচ্ছে টেক্সট এডিটরের মতো ডার্টের নিজস্ব একটা প্যাড আছে। আমরা এখানে ডার্ট হচ্ছে যে দেখুন, একটা তারা সিম্পল কোড করে রেখেছে যে ডার্ট, যদি আপনি ডার্ট প্রজেক্ট শুরু করেন তখন আপনাকে মেইন ফাংশনটা শুধু একটা জায়গায় পুরো প্রজেক্টে ইউজ করতে পারবেন। মেইন ফাংশনটা আপনি অন্য জায়গায় ইউজ করতে, মানে একটা মেইন ফাংশন থাকবে পুরো প্রজেক্টে আপনার, সেখান থেকে হচ্ছে আপনার পুরো প্রজেক্টটা রান হবে এবং হচ্ছে আপনি কাজ করতে পারেন। তারপর হচ্ছে আমরা এখানে দেখি ডার্টের আউটপুট কীভাবে আসে। ডার্টের আউটপুট আসে হচ্ছে প্রিন্ট দিয়ে। ওয়েলকাম টু ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এটা হচ্ছে ডার্টের নিজস্ব প্যাড, ডার্ট প্যাড যেটাকে বলে। তারপর হচ্ছে ডার্টের স্ট্রং কিছু ফ্রেমওয়ার্ক আছে। তার মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি আমার কাছে মনে হয় গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে ফ্লটার ফ্রেমওয়ার্কটা। যদি আপনি ভালো করে ফ্লটার ফ্রেমওয়ার্কটা জানেন, তাহলে হচ্ছে আপনি অ্যান্ড্রয়েড এবং আইওএস অ্যাপ্লিকেশনই আপনি করতে পারবেন যে একটা ফ্রেমওয়ার্কের মাধ্যমে। সেটা হচ্ছে ফ্লটার ফ্রেমওয়ার্ক। তো আমরা বিস্তারিত অন্য একটা সময় ফ্লটার নিয়ে আলোচনা করব। তারপর হচ্ছে ডার্টের আরেকটা ফ্রেমওয়ার্ক আছে ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য, যেটা হচ্ছে অ্যাঙ্গুলার ডার্ট ফ্রেমওয়ার্ক। আপনি এই অ্যাঙ্গুলার ডার্ট ফ্রেমওয়ার্কটা দিয়ে আপনি ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন। তারপর হচ্ছে যদি কমান্ড লাইন কোনো টুলস বা সার্ভার আপনি করতে চান, তখন হচ্ছে আপনাকে ডার্টের এসডিকে ইউজ করে তারপর হচ্ছে আপনি কমান্ড লাইন অ্যাপস তৈরি করতে পারবেন, কমান্ড লাইন বা সার্ভার নিয়ে কাজ করতে পারবেন। তো এই হচ্ছে ডার্টের খুঁটিনাটি বিষয়। আপনি কীভাবে ডার্ট শুরু করতে পারেন সে বিষয়ে হচ্ছে আমরা নেক্সট সিরিজে কথা বলবো। আশা করি ইনশাল্লাহ ভালো থাকবেন। সবাইকে থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম।